গাইস এইটা হচ্ছে গাড়ির এখান দিয়ে না এইখানে পুরো সমস্যা হয়ে গেছে, এটা প্রবলেম, এখানটায় পুরো খুলে গেছে। এখন গাইস ওটা হাবড়াই যে আনতে হবে, এনে তারপর লাগাতে হবে গ্যারেজে। চলো দেখা যাক কি করা যায়, অনেক টেনশন আছে। আম তো সব উপরে আছে, সব ওই যে আম ওইখানে আছে, এখনো দুই একটা পাকা আছে, বেশি আর নেই আম। A few moments later. এই গ্যারেজের লোক আসবে, ঠিক করবে। এত জায়গায় ঘুরে এখনো কোনো জায়গায় পাইনি, আর এখানটায় দেখি এখানটা পেয়ে আশা করি। চলো দেখাচ্ছি আমাদের গাড়িটা। এই হলো গ্যারেজ, আর এই গাড়ির তার গেছে হচ্ছে ক্লাপস দিয়ে, এইখানটা তারটা গেছে, এই যে এইখানটা কেটে গেছে তারটা, তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে। এইটাই এখন ঠিক করবো। আর হচ্ছে গ্যারেজ ফোন করছিলাম আর আসছে, বললো গ্যারেজের মানে এখানে পাওয়া যাবে। যাই হোক দেখি আসুক, তারপরে দেখতে দেখাচ্ছি তোমাদের। আরে সেট কত নেবে? 110, 250। আবার তো লাগাই দাও, তারপর সেট পাল্টাও পরের বার। পরের কথা তোমার যেটা ওখানে যেটা আছে, যেটা হবে সামনে সব পড়ে যেত। তাহলে তো চা ঘুরতো। হ্যাঁ, দেখি ওটার মধ্যে ডক্টর জানে কিন্তু বাংলা হিন্দি, এই বাংলা পারে না, হিন্দিটাই যা পারে। ভালো শিখতে না। ভালো শিখতে মোটা। হ্যাঁ, পরে শিক্ষিত হইছে, আগে শিক্ষিত না থাকলেও শিক্ষিত না হলে এখন এমন লোক আছে অশিক্ষিত, কোটি কোটি টাকার মালিক, কোটি করে বিজনেস করছে, লোকজন চলার কথা তুই বুঝতে পারবি না। ওর পোকা দুইটা লোক থাকে একের মতো বলার জন্য, এটা করো এটা করো এটা করো। কোন যখন বসে উদার নিয়ে লোকগুলো দেখবি এটা বলো এটা বলো, দিচ্ছে ভিতরে কি জাম হয়ে গেছে, তার আর চলবে না না ওটা। ঠিক আছে, বাদ দিতে হবে।